হ্যালো হ্যালো টেস্টিং, হ্যালো হ্যালো হ্যালো। হ্যাঁ, এটা হলো সোনাপুর স্টেশন। আর এখন চলে এসেছি আমি সোনাপুর স্টেশনে। এটা হলো রবীন্দ্র নস্কর। রাজপুর ক্রস করছি এখন আমি। আর এই জায়গাটা হেভি ট্রাফিক জ্যাম রাজপুরে, বুঝতেই পারছো, কনজেস্টেড এরিয়া। আর তোমার খুব জনজট এরিয়া আর কি। এটা পুরো এক্সট্রিম সাউথে পড়ে, রাজপুর সোনাপুর দিকে। এটা যে সোনাপুর, এটা মানে যাকে বলে পুরো ম্যানে লেগে আছে, চকচকে লাইট, চকচকে কাকা। যাই হোক, আগে যাই একটু, যাচ্ছি এখন গ্রামের দিকে। বড় লেট হয়ে গেল, কাল সকালে দেখাবো সিনারিগুলো। খুব ভালো লাগে জায়গাটা। এখন সব চারিদিকে ধান গাছ, ঝাউ গাছ, পুরো গ্রামের পরিবেশটা তোমাদেরকে দেখাবো, অবশ্যই ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। আর আস্তে আস্তে বড়ো ফ্যামিলি হয়ে উঠছে সব। আর ফ্যামিলির মধ্যে তোমরা জয়েন করছে, সাপোর্ট করছো, এটাই অনেক বড় কথা আমার কাছে। আর তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি এগোতে পারবো না, এটাই হলো মেন ব্যাপার আর কি। তোমরা সাপোর্ট করো, আর তোমরা সাপোর্ট করলেই আমি এগোতে পারবো। মানে তোমরা ছাড়া আমি শূন্য আর কি, যাকে বলে। অনেক দিন ধরে স্ট্রাগল করছি চ্যানেলকে দাঁড় করানোর জন্যে। ধীরে ধীরে ফ্যামিলি বড় হচ্ছে আস্তে আস্তে। আমি এই মল্লিকপুর ক্রস করে বারুইপুর দিকে এগোচ্ছি আস্তে আস্তে। আর মনে হচ্ছে বারুইপুর ঢুকে গেছি। হ্যাঁ, মনে হচ্ছে বারুইপুর ঢুকে গেছি। পদ্মপুকুর, হ্যাঁ বারুইপুর ঢুকে গেছি। অরে কি গাড়ি চালালাম রে ভাই! কি গাড়ি চালালাম, মোটামুটি 70-80 90 গাড়ি চালিয়ে চলে আসলাম। হ্যাঁ, এদিকে যারা বাইক নিয়ে আসবে শাসন রোড, তোমার পদ্মপুর থেকে ডান দিক দেবে, বা যারা কামনগাছি হয়ে আসবে তারা মোটামুটি তোমার ব্রিজ টপকিয়ে এই রাস্তা থেকে পদ্মপুর দিক ঢোকার আগে বাঁ হাতে প্রথমে ডান হাত, তার বাঁ হাতে নিয়ে চলে আসবে, তাহলে তোমরা শাসন রোড পেয়ে যাবে। আর যারা শিয়াল থেকে আসবে শাসন রোড, মোটামুটি তোমার শাসন রোড তোমার বারুইপুরে পরে তোমার বাড়ির পরে যে স্টেশনটা আসবে তোমার ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখাওয়া লোকাল। লক্ষ্মীকান্তপুর নামখাওয়া লোকাল ধরার পরে তোমরা চলে আসবে এদিকে। প্রথমে পড়বে কল্যাণপুর গেট, দেন তারপরে পরে তোমার হলো কী নাম বলো, শাসন রোড। তোমাদেরকে দেখাও শাসন রোডটা আছে রাত্রেবেলা কেমন, প্রতিটা পল্লী কেমন হয় রাত্রিবেলা। ম্যাক্সিমাম টাইম দিনের বেলা দেখেছি, এবার তোমাদেরকে দেখাবো রাত্রেবেলা শাসন রোড রাত্রেবেলা কেমন হয়। একটু স্লো যাবো, আস্তে আস্তে যাবো, তোমরা দেখবে। আর এটা ওদের কাজ, ওদের ব্যবসা বলতে পারো, ওদের পেটের ব্যাপার বলতে পারো। আর ওরা এই করেই খায়, তা বাজে ভেবে কোনো লাভ নেই। যার পেশা, যার যে যেরকম তার মানে কর্ম বেছে নেয় আর কি। এটাকে কিছু ছোটোভাবে দেখাও যায় না, বলা যাবে না, ঠিক আছে, এই হলো ব্যাপার। যাই হোক, চলো, অলরেডি আমি কল্যাণপুর রেলগেট চলে এসেছি, আর বেশিটা বাকি নেই। মোটামুটি তোমাদেরকে দেখাবো এখানে। আর কিছুটা গেলে কল্যাণপুর রেলগেট। নয়েজ আসছে, ক্লিয়ার আসছে। যাক, বেশি কথা না বাড়িয়ে, ভুল ভাল ভাট না বকে
মেন জায়গায় যাওয়া যাক। আমার যেতে হবে অনেকটা রাস্তা, এখান থেকে আরও তোমার প্রায় 20 কিলোমিটার রাস্তা যেতে হবে আমাকে। আর রাত্রিবেলা এখন ঠিক পুরোপুরি অনেক রাত হয়নি, সব 7টা বাজে, 7টা 5 বাজে। আর এখন তোমার এই জায়গায় আগে অন্ধকার থাকতো, এখন এই জায়গায় অনেক ডেভেলপ হয়ে গেছে বলতে পারো। শাসন রোডে ট্রেন এসে দাঁড়িয়েছে, এখন মনে হচ্ছে আমাকে এখানে দাঁড়াতে হবে। হ্যাঁ, তোমার ট্রেন এসছে, গেট পড়ে আছে রে, অনেক ভিড় হবে এখানে তাহলে। এখন হ্যাঁ ঠিক আছে, যাই হোক, জানি না তোমরা শুনতে পাবে কি বলতে পারবো না। এটা হলো তোমার শাসন রোড, যেটা বললাম, এটা হলো শাসন রোড। যে পল্লীটা আছে এটা হলো সেই পল্লী, দেখতে পাচ্ছ তোমরা। এখানে সবাই আছে এখন, এখানে সব রেট ফিক্স হচ্ছে। সব সুন্দর দাঁড়িয়ে আছে। সব সেজে গুজে রেডি, সব একদম সব রেট ফিক্স হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। সেই বিখ্যাত মাতৃ বসে আছে এখানে, যে রেট ফিক্স করে। যাই হোক, আর এটা হলো বারুইপুর পুরাতন বাজার, যেটা আছে না, বারুইপুর পুরাতন বাজার এটা। আর শীতকালে যেখানে বেশি ভিড়ই হয়। আর এটা হলো বারুইপুর কুলপি রোড, আমি চলে এসেছি অলরেডি। আর এই জায়গাটা একটু জ্যাম থাকে, তোমরা বুঝতেই পারছো, যেহেতু কনজেস্টেড এরিয়া, আর একটু জ্যাম থাকে এটা। আর এই ডান দিকে সোজা চলে গেলে হলো ক্যানিং, আর ডান দিকে যাচ্ছে এটা হলো লক্ষ্মীকান্তপুর। এখান থেকে সুন্দরবনও যাওয়া যায় তোমার। অনেক লেট হয়ে গেল আজকে আমার যাওয়া পড়েছিল বিকেলে। এখানে পুলিশ চেকিং থাকে, যারা ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করবে সাবধান কিন্তু একদম পুরো। আর সামনে হলো কৃষ্ণপুর স্টেশনটা। আর এই স্টেশনটা খুব সুন্দর, মানে চারিদিকে পেয়ারা গাছ দিয়ে মাঝখানে স্টেশনটা খুব সুন্দরভাবে বানিয়ে রেখেছে। এই ক্লাতে যে এসেছিলাম, যে বলছিলাম যে আমি যাচ্ছি একটু গ্রামের দিকে, আর সেই জায়গায় চলে এসেছি। এই সকালে যে ব্যাপারটা তোমরা দেখেছি, এখন 10টা অলরেডি বেজে গেছে। আর খুব সুন্দর জায়গা এটা। এটা তোমার পিয়ালি আলেন আছে, পিয়ালি আলের আগে পড়ে এই জায়গাটা। আর খুব সুন্দর জায়গা একটা। এখন ধান কাটা হয়ে গেছে, যেহেতু মাঠগুলো খালি আছে। আর এটা ব্যাপার পুরো চারিদিকে সবুজ আর সবুজ তোমরা দেখতে পাচ্ছ। আর খুব সুন্দর একটা জায়গা আর কি। খুব সুন্দর একটা জায়গা। আর তোমার খেজুর গাছ, খেজুরের রস এখানে পাওয়া যায় সকালে করে। খেজুর রস পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায় এখানে। এই রাস্তাটা মেন দেখানোর কারণ, রাস্তাটা এত সুন্দর, তোমাদেরকে গ্রামের যে পরিবেশটা খুব সুন্দরভাবে এখানে দেখা যায়। তোমার চারিদিকে দেখছি তো দেখাবো, তোমার বনো বাবলা যাকে বলে, বন বাবলা, মানে কাঁটা বাবলা জায়গা, কাঁটা বাবলা। রাস্তা দুসাইডে কাঁটা বাবলা গাছ ভর্তি। এই জায়গার নাম হলো মৌসুতলা। এই ডান দিকে চলে যাচ্ছে পিয়ালি আইল্যান্ড।
কৃষ্ণমোহন স্টেশন ক্রস করছে এখন। আর এটা তার রেলগেটটা, ডান দিকে স্টেশন। আর এখানে পুলিশ চেকিং হয়, এটা রাতে কাল বলছিলাম। ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করবে না রাতে, এখানে রাতে সকালে সবসময় এখানে চেকিং হয়। আর এখানে পুলিশ ধরলে মানে পুরো গ্যারেজ করে দেবে জায়গাটা, বুঝলে? এগুলো এবার ওর সামনে পুলিশ আছে, দেখছি বলে যে বললাম চেকিং হচ্ছে, এখানে চেকিং হয় পুরো সব দাঁড়িয়ে চেকিং হচ্ছে। এক্সাম্পল দেখছে তো, এখানে চেকিং হয়। এটা হলো বারেপুর পুরাতন বাজার, যেটা বলছিলাম কালকে আসার সময়। যেহেতু রাত হয়ে গেছিলো আর কি দেখাবো। আর এই বারেপুর পুরাতন বাজার থেকে 3টি জায়গায় ভাগ হয়েছে। একটা যাচ্ছে ক্যানিং, এই যে তোমার লক্ষ্মীকান্তপুর, আর এখান থেকে ডায়মন্ডও যাওয়া যায় আর কি। আমরা যাবো বাঁদিকে, ডান দিকে গেলে ক্যানিং, আর বাঁদিকে গেলে কলকাতা। আমরা এখন যাবো কলকাতার দিকে। ব্রিজটা চলে এসছে, আর আমরা এই ব্রিজে উঠবো। ব্রিজ উঠে স্ট্রেট যাবো আমরা। আর বেশি বাকি নেই আমাদের বাড়ি, আর কিছুটা গেলেই আমাদের বাড়ি চলে আসবে। জিএম বাইপাস, আর তারপরে রুবি। পঞ্চাশের পরে যাওয়া যাবে না, বাইপাসে স্পিড লিমিট আছে 50, 60-এর উপরে গেলেই কেস, ফুল কেস, 1000 টাকা ফাইন। হ্যাঁ, তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা নতুন ভিডিও নিয়ে। আর যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ভিডিওটা পুরোই দেখো, না দেখলে বুঝতে পারবে না শাসনটা কীভাবে যেতে হবে।